ছবিটা দেখি মেঘ রঙে আঁকা সেই চিত্র যা ছিল আমার কবিতায়। কত শত গান আজ পড়ে রয় এক কোণে, আনমনে বসে দিন গুনি প্রতিক্ষণে। সেই গান আজ বেলা শেষে খুঁজে পাই না যা ছিল আমার কবিতায়। যদি নামে না একটা সমস্যা মনের মাঝে ঘর করে প্রতিবার, আবার যেতে চাই সে বিশাল উচ্চতায় যেটা খুঁজেছিলে তুমি আমার শেষবার। আমি নেই বাস্তবতায়, যে পাইনি নিজেতে বিশ্বাস সাজাতে। আমি নই সে দলের মানুষ যে পাইনি গানগুলো মুছে দিতে। জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। দূরে যাও, সরে যাও, রেখে যাও কিছু স্মৃতি তোমার আমার। পরের জন্মেও আমার হবে তো, যদি জন্মান্তর বলে কিছু থাকে। যদি জন্ম হয় আরো একবার এই বাংলায়, এ গ্রামের ফুল পাখি মাঠ ভালোবেসে, সে জন্মেও তুমি আমার হবে তো। ভালোবাসার মিষ্টি মিষ্টি কথা বলে পূর্ণিমার রাতে রূপালী গোল চাঁদ দেখাবে তো। কিংবা আঙুলে আঙুল ছুঁয়ে হেঁটে যাব দীর্ঘ আঁকা বাঁকা মেঠো পথ। কখনো গান শোনাবে আপন মনে, আমার প্রিয় কিছু গান। সে গানের আবেশ ছড়িয়ে পড়বে মুগ্ধতা, আকাশে বাতাসে সবুজ গাছে। কখনো বকুল গাছের তলায় বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে আমার দিকে। আমার কালো চুলে নামবে অন্ধকার, তুমি নতুন করে আবার প্রেমে পড়বে। যদি জন্মান্তর বলে কিছু থাকে, সে জন্মেও তুমি আমার হবে তো। এ জন্মের যে অপ্রাপ্তিগুলো পরের জন্মে সব মিটিয়ে দেবে তো। এ জন্মের পাগল করা ভালোবাসা পরের জন্মে এমন করে দেবে তো। যদি জন্মান্তর বলে কিছু থাকে, সে জন্মেও তুমি আমার হবে তো। মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই তো ফিতে। আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই তো ফিতে। আর্তনাদ, চারিদিকে এত মিথ্যের ভিড় আমাকে আহত করে। এত নিখুঁত অভিনয়ে আমি অভ্যস্ত নই। আমার শিরায় উপশিরায় বিশ্বাস খেলা করে। মাটিতে দাঁড়িয়ে থেকেই আমি চাঁদ ছুঁয়ে দিই। অল্পতেই কি ভীষণ খুশি আমি, অধিকে তাই লোভ নেই। সে কারণে ভালো না বেশে ভালোবাসি বলো না। পাশে না থাকতে পারলে প্রতিশ্রুতি দিও না। মিথ্যে স্বপ্নের মায়াজালে আবদ্ধ করো না। আলো আর না ভালো লাগলে পূর্ণিমার চাঁদ চেও না। যদি থেকে যেতে ইচ্ছে না করে
জোর করে থেকে যেও না। যদি টান অনুভব না হয় আর, তবে আর হাত ধরো না। ভালো না বাঁচতে পারলে ভালোবাসি বলো না। চারিদিকে এত মিথ্যের ভিড় আমাকে ভেঙে চুরমার করে। এত নিখুঁত অভিনয় আমি অভ্যস্ত নই, আমি নিতে পারি না। আমি দেখতে চাই না আর কখনো নিঝুম রাতে ওই আকাশ ভরা জোছনা। আমি জানতে চাই না কেন আসে অশ্রুধারা যখন দেখি বিচ্ছিন্নতা। আমি উঠতে চাই না যে আবার মেঘের ভেলায় ছুঁয়ে যাওয়া ওই পাহাড় চূড়ায়। আমি শুনতে চাই না নতুন কোনো গানের ভাষায় তোমাদের ওই আহ্বান। চাইছো কেন তোমরা সব জানি আমার দেবার? শুনবে তোমরা কিভাবে এই বোবার চিৎকার? জানালার ওই পাশটাতে ছিল আকাশ নীল, আটকে দিলে তোমরা আমায় ঘরে একাকী। তবে কেন চাও তোমরা ফিরে আমাকে? পেতে চাই না আর কিছু হারানোর ভয়ে। অভিমানী, একদিন বড় অভিমানী হব। ইচ্ছে করেই সেদিন হারিয়ে যাব ঠিকানা না রেখে। চলে যাব যেদিকে দু চোখ যায়, চলে যাব। দেখব হারানোর খবর পেয়ে ঠিক কতজন আমার কথা চিন্তা করে, ঠিক কতজন আমাকে খুঁজতে যায়। সেদিন বুঝে যাব মুখ আর মুখোশের তফাৎ, বুঝে যাব ভালোবাসার ভান আর মনের টান। সেদিন বুঝে যাব এতকাল ধরে কাটছিলাম প্রিয়জন, কারি বাছিলাম শুধুই প্রয়োজন। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। স্মৃতির মুকুরে মোর আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন দেখিনি তোমায়। তারপর কতদিন দেখা হয়নি আমাদের, তুমিও দেখতে চাও না। কথাও হয় না তেমন আজকাল, এমনি করে হয়তো কথাও হবে না আর। এমনি করে সেরে যাবে একদিন প্রেমের ভীষণ রকম জ্বর। তারপর ইতিহাস হবে লেখা, আমরা ভালোবেসেছিলাম পরস্পর। তারপর তুমিও থাকবে কোথাও দূর এই পৃথিবীর নীল আকাশের নিচে। আমিও বাসবো ভালো শীতকাল সোহাগের আদর মেখে নিতে। এমনি করে কেটে যাবে আরো কিছু বছর। তুমিও হয়তো বাঁধবে নতুন ঘর, বিকেলের সূর্যটা শুধু জানবে আর কেউ নয়, আমরা ভালোবাসতাম পরস্পর। তারপর কেউ আর জানবে না কারো খবর, কে বা আছি বেঁচে, কে বা নেই, কেই বা ছুঁয়েছে প্রথম মাটির ঘর। তারপর আর কিছুই অবশিষ্ট থাকে না। অভিযোগ থাকে না, অভিমান থাকে না, কোনো উপেক্ষা থাকে না, কোনো অবহেলা থাকে না। শুধু একটা প্রশ্ন থেকে যায়, তারপর স্বপ্ন দেখা, মন ঘরে ফেরা,
আলোর ঠিকানা দূরে সারা স্বপ্ন দেখা মন ঘরে ফেরা আলোর ঠিকানা দূরে সারা পথের সাথী পথ আধার বিজন নীড়ে ফেরা পাখির কুজন স্বপ্ন দেখা মন ঘরে ফেরা আলোর ঠিকানা দূরে সারা তবুও স্বপ্ন বনে ছেলেটা লেখক হতে চেয়েছিল, কিংবা হতে চেয়েছিল ডাক্তার। ভাগ্য তার ফিরিয়ে দিয়েছে মুখ, এর কোনোটাই হওয়া হয়নি তার। সে এখন খাবার ডেলিভারি বয়, কল এলেই খাবার নিয়ে বেরিয়ে পড়ে। দুরন্ত গতিতে বাইক ছুটিয়ে চলে, তাকে নিয়ে 6-6টা পেট তার ঘরে। বাবার বয়স 70 ছুঁয়েছে, মাও প্রায় কাছাকাছি। বউ আছে 6 মাসের মেয়ে কোলে, ছেলেটাও সারাদিন করে নাচানাচি। বাইক চলে এ গলি ও গলি বেয়ে, পিঠে খাবার নিয়ে বেরিয়েছে সকালে সেই। খিদেতে পেটে নাড়ি ভুঁড়ি চলে, তবুও সে খাবারে তার অধিকার নেই। হাসি মুখেই খাবার ডেলিভারি করে, টাকা গুনে রাখে ওয়ালেটের খামে। খিদে পেয়ে পেয়ে রোজ খিদে মরে, গলির মোড়ে হঠাৎ সন্ধ্যা নামে। তবুও এক মুখ গাল ভরা হাসি, স্বপ্ন তার আসে নতুন ফোনে। বাইক চলে এ গলি ও গলি বেয়ে, সে শুধু সুসময়ের প্রহর কোণে। হিসেবের খাতা হিসেবে বাধা ক্যালকুলেশন ভুল, প্রতিটা পেজ সাদা গরমিলের মাসুল, হিসেব বুঝে উসুল ফেলে দাও সব কিছু, হাতে নিয়েছো যা যা। রাস্তা কারো একার নয়, রাস্তা কারোর একার ছিল না কোনোদিন। না, রাস্তা আজও কারো একার নয়। সে রাস্তায় সবাই হাঁটবে নিজের মতো। বিজ্ঞান হাঁটবে, কুসংস্কার হাঁটবে, বিরোধ থাকবে, তবুও পাশাপাশি হাঁটবে। শুধু রাস্তা কারোর একার নয় বলে। সে রাস্তায় পুলিশ হাঁটবে, চোর হাঁটবে, সাধু হাঁটবে, অসাধু হাঁটবে। রাস্তা কারো একার নয় বলেই হাঁটবে, তবে হাঁটার তফাৎটা থাকবে। সাধু শুধু বুক ফুলিয়ে হাঁটবে, আর চোর হাঁটবে ভয়ে ভয়ে। সে রাস্তায় তুমিও হাঁটবে, আমিও হাঁটবো। রাস্তা কারো একার নয় বলেই কখনো পাশাপাশি, কখনো দূরত্ব রেখেই, কখনো সোজা মসৃণ রাস্তায়, কখনো বা কর্দমাক্ত কিংবা এবড়ো খেবড়ো রাস্তায়। পথ মানে এগুলো তো থাকবেই। কাদা বাঁচিয়ে গর্ত এড়িয়ে চলতে হবে। তাও যে কাদা লাগবে না তা নয়, তবু নিজেকে বাঁচিয়ে এগিয়ে চলতে হবে, নিজের গতিতে হাঁটতে হবে। কেন জানো? রাস্তা কারো একার ছিল না কোনোদিন, আজও রাস্তা কারো একার নয় বলে। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন। আদর করে ডাকো যখন রেখো কাশো। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন। আদর করে ডাকো যখন রেখো কাশো। বলো যদি ছাড়বো সবই, তোমায় ছাড়বো না। আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। মা হলে মিথ্যে বলতে হয়। মা হতে গেলে যে মিথ্যে কথা বলতে হয়, মা হওয়ার পরেই সে কথা বুঝেছি। ছোটবেলায় দেখতাম মা রোজ দিন সবার শেষে ভাত খেতে বসতো। আমাদের সবাইকে খাইয়ে সন্তুষ্ট করে তারপর যা থাকতো তাই খেত তৃপ্তি করে। কখনো জানতে চাইলে বলতো আজ শরীরটা ঠিক ভালো নেই। আমি অবাক হয়ে একদিন বলেছিলাম, রোজ দিনই তো বলো শরীর খারাপ, ভালো ডাক্তার দেখাও না কেন? মা হেসে বলতো, বয়স হয়েছে তো, ও একা একা সেরে যাবে একদিন। যেদিন মাংস রান্না হতো আমাদের উৎসাহটা থাকতো আকাশ ছোঁয়া। খিদে পেত তাড়াতাড়ি। আমাদের সবাইকে বাটি ভর্তি মাংস দিয়ে আমাদের খাওয়া দেখেই মায়ের পেট ভরে যেত। সবার শেষে নিজে এক টুকরো মাংস, অনেকগুলো আলু আর ঝোল দিয়ে ভাত খেত। মায়ের কাছ থেকে জেনেছিলাম মাংসের চেয়ে মাংসের ঝোলের আলু নাকি বেশি ভালো লাগে। এখন বুঝি সত্যি মা হলে মাঝে মধ্যে শরীর খারাপ করে একা একা, সেরেও যায়। মা হলে মাংসের তরকারির আলুটাই খেতে ভালো লাগে। কখনো কখনো সকালে মাকে দেখতাম মুখটা খুব শুকনো, হাসির লেশ মাত্র নেই। জানতে চাইলে বলতো ও কিছু না। এখন বুঝি ওই ও কিছু না শব্দটার অর্থ মনের উপর 180 কিমি ঝড় হয়ে গেছে। আমাদের যত বায়না ছিল মায়ের কাছে, মা বন্ধুদের সঙ্গে সিনেমায় যাব, টাকা লাগবে, কিংবা আজ বাড়ি ফিরতে দেরি হবে, তুমি বাবাকে একটু ম্যানেজ করো। আমাদের কি বাবার বকুড়ির হাত থেকে বাঁচাতে গিয়ে কিংবা আমাদের আবদার রাখতে গিয়ে বহুদিন মাকে মিথ্যে কথা বলতে হয়েছে, বাবার কাছে মিথ্যেবাদী হতে হয়েছে। এখন বুঝি মা হতে গেলে সত্যি অনেক অনেক মিথ্যে কথা বলতে হয়, হাসি মুখেই বলতে হয়। কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়। কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়। কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়। কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়। বুঝিনি কোনোদিন কতটা মনের মিল হলে বন্ধু হওয়া যায়। বুঝিনি কোনোদিন কতটা কাছে আসলে ভালো লাগা ভালোবাসা হয়। বুঝিনি কোনোদিন কতটা নিজের ভাবলে অধিকার জন্মায়। বুঝিনি কোনোদিন কতটা আপন ভাবলে রাগ অভিমান আসে। বুঝিনি কোনোদিন কতটা আপন ভাবলে
হৃদয় ছোঁয়া যায় বুঝিনি কোনোদিন। কতটা দামি হলে হারানোর ভয় থাকে বুঝিনি কোনোদিন। কতটা ভালোবাসা দিলে সারা জীবন নিজের করে রাখা যায় ঠিক বুঝিনি কোনোদিন। এর কোনোটাই ঠিক বুঝিনি কোনোদিন।